হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ইশরাত জাহান রেসিপি। আজকে আমি আপনাদের বাংলাদেশি রেস্টুরেন্ট স্টাইলে ক্রিস্পি মোগলাই পরোটা তৈরি করে দেখাবো। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা খুব অল্প সময়ে এটাকে তৈরি করে বিকালের নাস্তায় গরম গরম সার্ভ করতে পারেন। আর আমরা তো সবাই জানি এই মোগলাই পরোটাটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। প্রথমেই মোগলাই পরোটার খামিরটা আমি তৈরি করে নিব। এজন্য একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, স্বাদ অনুযায়ী লবণ আর দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন হাত দিয়ে এটাকে একটু সময় নিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তোমার মাখানো কিন্তু হয়ে গিয়েছে। এখন নর্মাল পানি অল্প অল্প ঢেলে আমি একটা পরোটার মতো খামির তৈরি করে নেব। তো আমার ডোটা কিন্তু এ পর্যায়ে তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রাখবো 10 মিনিটের মতো। এখন অন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2টা ডিম আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে এর মধ্যে দিয়ে নিচ্ছি আর 2টা কাঁচা মরিচ এভাবে ছোট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। কিছু ধনেপাতা কুচিও অ্যাড করে দিচ্ছি আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন একটা কাঁটা চামচ দিয়ে এই ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিব। দেখুন 10 মিনিট রেস্টে রাখার ফলে কিন্তু এই ডোটা সেট হয়ে গিয়েছে। এখন এটাকে আমি আরও কিছুক্ষণ ময়ান করে নিব। এখন এই ডোটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। এখন এখান থেকে একটা লেচি নিয়ে মোগলাই পরোটা তৈরি করে নিব। এবার এই ডোটা দিয়ে একটা পাতলা রুটির মতো করে তৈরি করে নিব আর বেলে নেওয়ার সুবিধার্থে এখানে আমি কিছুটা ময়দা ছিটিয়ে নিচ্ছি। একটু পাতলা করে এই রুটিটা তৈরি করার চেষ্টা করবেন। তো দেখুন আমি একটা বড় পাতলা রুটি তৈরি করে নিয়েছি। এখন এই রুটির ঠিক মাঝ বরাবর সেই ডিমের মিশ্রণ থেকে অর্ধেকটা পরিমাণ দিয়ে নিচ্ছি। রুটির মাঝখানে ডিমের মিশ্রণটাকে দিয়েই সাথে সাথে কিন্তু রুটিটাকে মোগলাই পরোটার মতো ভাঁজ দিয়ে নিতে হবে। স্ক্রিনে একটু খেয়াল করে দেখুন আমি কিভাবে এই রুটিটাকে মোগলাই পরোটার মতো ভাঁজ দিয়ে নিচ্ছি। একটা পাশ দিয়ে আঙুল দিয়ে চেপে চেপে সাইডগুলো একটু লাগিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু যখন পরোটাটাকে আপনি গরম তেলে ভাজবেন তখন কিন্তু এটা খুলে যাবে। তো একটা মোগলাই পরোটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে সরাসরি উঠিয়ে গরম তেলের মধ্যে দিয়ে নিব। আমি আগেই কিন্তু প্যানে তেল গরম করতে দিয়েছিলাম। এখন সেই গরম তেলের মধ্যে এটাকে দিয়ে অপেক্ষা করব একটা সাইড একটু শক্ত হওয়া পর্যন্ত। 2 থেকে 3 মিনিট একটা সাইড একটু জাল করার পর এটাকে আমি উল্টিয়ে দিব। খুব সাবধানে উল্টাতে হবে। আপনারা চাইলে এভাবে দুটো স্প্যাচুলা দিয়ে তারপরে এটাকে উল্টাতে পারেন। এরপর অন্য সাইডটাকেও আমি এভাবে ভেজে নিব। তারপর 2-3 বার উল্টিয়ে পাল্টিয়ে এটাকে আমি একটু লালচে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। এই মোগলাই পরোটা ভাজার পুরো সময়টাই কিন্তু চুলার আঁচ মিডিয়াম লোয়ের মাঝামাঝি থাকবে। হাই হিটে এটাকে ভাজা যাবে না, তাহলে ভিতরে ডিমের পুরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো দেখুন আমার মোগলাই পরোটার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এটাকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি অন্য ডোটা দিয়েও মোগলাই পরোটা তৈরি করে ভেজে নিয়েছি। তো ভিউয়ার্স দেখতেই তো পাচ্ছেন আমার মোগলাই পরোটাটা কত খাস্তা হয়েছে। এখন এটাকে আমি কেটে নিচ্ছি। একটা পিস আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। দেখুন ভিতর পর্যন্ত কত পারফেক্টলি কুক হয়েছে। আর এই মোগলাই পরোটাটা খেতে অসম্ভব মজার, উপরটা কিন্তু বেশ ক্রিস্পি হয়ে থাকে। চাইলে আপনারা কিন্তু খুব অল্প সময়ে এটা বাড়িতে তৈরি করে নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্টস করবেন।
আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, এতে করে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে সবার আগে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।